চলো আজকে চোখ বাঁধা অবস্থায় তোমরাকে কিন্তু শব্দ শোনানো হবে, হ্যাঁ? আর শব্দ শুনে কিন্তু সঠিক নাম বলতে হবে। সঠিক নাম বলতে পারলে তুমি 2 পয়েন্ট পাবে। এইভাবে যত পয়েন্ট যে বেশি পাবে সে কিন্তু আজকে জিতে যাবে। আর তার জন্য আছে এই গিফটটা। চলো নাও, কে প্রথমে খেলবে বলো? চলো রোহন, তাড়াতাড়ি করো। এই রেডি, চলো ঠিকভাবে দিয়ে দাও। চলো এবার শব্দ শোনাও রোহান, সঠিক করে নাও। হ্যাঁ চলো শব্দ শোনাও, শব্দ শোনাও রোহানকে। চলো রোহানকে বলতে হবে। বলো রোহান, কিসের শব্দ এটা? বলো। ডাল। আচ্ছা সঠিক হয়েছে, চলো পয়েন্ট পাবে 2। চলো এটা কিসের বলো? চাল। চলো সঠিক হয়েছে, 2 পয়েন্ট। সঠিক বলতে হবে, বন্ধুরা কিন্তু দেখতে পাচ্ছে কোনটা সঠিক। চলো বলো। ডাল। ডাল, চলো সঠিক হয়েছে। চলো 2 বার ডাল হয়েছে। রোহান, জোরে হাততালি দাও রোহানের জন্য। আরেকবার শোনাও ভালো করে, একটু আওয়াজ হলো না তো। ওর হলো না, আওয়াজ হয়নি। চামচ। চলো রেখে দাও, রেখে দাও, সঠিক হয়েছে। চলো রেখে দাও। বন্ধুরা এটা কিন্তু চামচ বলেছে। চলো দেখি এবার কি বলো। এটাও চামচ। চলো এবার কিন্তু পয়েন্ট, চলো দিয়ে দাও। বলো এটা কি বলো? এটা প্লাস্টিক। প্লাস্টিক, চলো পয়েন্ট পাবে। চলো দেখি। পলিথিন। চলো পয়েন্ট দিয়ে দাও, সঠিক। পয়সা। চলো সঠিক, পয়েন্ট দিয়ে দাও। পানি। চলো পয়েন্ট দিয়ে দাও। চেন। চেন, চলো সঠিক, পয়েন্ট দিয়ে দাও। পেপার। চলো পয়েন্ট দিয়ে দাও, সঠিক। সবগুলোই সঠিক বলেছে রোহান। চাবি। ও দারুন দারুন, চলো জোরে হাততালি দাও রোহানের জন্য। কত পয়েন্ট হয়েছে রোহানের? 16 পয়েন্ট। ও দারুন দারুন, জোরে হাততালি দাও আরেকবার। চলো পরের জন কে আছে? চলো রেডি হও, রেডি। রোহিণী চলো। চলো রোহান পেয়েছে কিন্তু 16 পয়েন্ট। তোমাদেরকে রোহানের থেকে বেশি পেতে হবে, তাহলে কিন্তু জিততে পারবে। আর যদি দুজনের সমান সমান হয় তাহলে কিন্তু আমাদের আবারও খেলা হবে দুজনের মধ্যে। ঠিক আছে চলো নাও, স্টার্ট করে দাও। চলো শব্দ শোনাও, আলাদা আলাদা শব্দ শুনে বলতে হবে। চলো দেখি, চলো নাও বলো। এটা চাল। চাল, চলো সঠিক হয়েছে। 2 পয়েন্ট পেয়ে গেল বন্ধুরা, দেখতেই পাচ্ছ। বালি। চলো 2 পয়েন্ট পেয়ে গেল, সঠিক হয়েছে। গ্লাস। চলো 2 পয়েন্ট পেয়েছে, সঠিক হয়েছে। চলো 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 দেখা যাক। চামচ। চামচ, চলো সঠিক হয়েছে, 2 পয়েন্ট। চলো দারুণ খেলছে, জোরে হাততালি দাও, জোরে হাততালি দাও। এটা চাবি। চাবি, চলো সবগুলোই সঠিক বলেছে, সবগুলোই সঠিক বলেছে। চলো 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 দেখি, সবগুলোই সঠিক বলেছে। চলো এটা প্লাস্টিক। চলো সবগুলোই সঠিক বলেছে, কিন্তু জোরে হাততালি দাও রোহিণীর জন্য। কি ব্যাপার, কেউ হাততালি তো দিচ্ছে না। চলো বলো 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 বলো। এটা পলিথিন। চলো সবগুলোই সঠিক হয়েছে, সবগুলোই সঠিক। চলো চলো দেখা যাক। এটা পানি। চলো সবগুলোই সঠিক। চলো এটা কয়েন। চলো চলো দারুণ খেলছে কিন্তু দারুণ খেলছে। চলো সঠিক হয়েছে। চলো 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 দেখা যাক তাড়াতাড়ি বলতে হবে, সময় কিন্তু চলে যাচ্ছে। এটা ডাল। ডাল, সঠিক। চলো 2 পয়েন্ট। কত পয়েন্ট হলো বলো বন্ধুরা? দাঁড়াও আরো আছে। হ্যাঁ চলো নাও বলো।
এটা চেন চেন চেন। চলো চেন, চলো সঠিক হয়েছে 2 পয়েন্ট। কত পয়েন্ট হলো? কত পয়েন্ট হলো? 20 পয়েন্ট। কত? 20? আচ্ছা 20 পয়েন্ট রোহিণী, চলো চোখ খুলে দাও, চোখ খুলে দাও। পরের জন কে আছে? পরের জন কে আছে? চলো সামনে এসো, সামনে এসো। নাও, চলো চলো নাও। চলো ঠিক আছে। চলো চলো, নাও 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 দেখি। চলো তুমি রেডি তো? একদম। চলো মাসুম তুমি স্টার্ট হয়ে যাও। ঠিক আছে, আমি start একদম রেডি, চলো। ওকে শব্দ শোনাও, শব্দ শুনে বলতে হবে। সার্জিনা তুমি তো জানোই। করেছি। বলো। চলো বলো। এটা হ্যাঁ এটা চাল। চাল, চলো রেখে দাও, সঠিক হয়েছে। রেখে দাও। চলো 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 দেখি। বলো। এটা হ্যাঁ বলো। এটা গ্লাস। গ্লাস, চলো রেখে দাও, সঠিক হয়েছে। চলো দেখি। এটা এটা মনে হচ্ছে গ্লাস। চলো সঠিক হয়েছে। চলো সবগুলোই সঠিক। চলো দেখা যাক, শব্দ শুনে সঠিক বলতে হবে। বলতে বলো। পারলে আজকে কিন্তু কয়েন কয়েন। পয়েন্ট পাবে। পয়েন্ট যদি সব থেকে বেশি হয়, যার সব থেকে বেশি হবে সে কিন্তু আজকে জিতে যাবে, আর সে পাবে আজকে এই গিফটটা। চলো দেখা যাক তোমাদের মধ্যে কে পায় আজকে চাবি। চাবি। আরে সঠিক বলেছে। চলো এটা হ্যাঁ চলো বলো, নাম বলো, নাম বলো, নাম বলো। এটা হচ্ছে পলিথিন। পলিথিন, চলো রেখে দাও, সঠিক হয়েছে। সবগুলো সঠিক হয়েছে আমাদের। হ্যাঁ চলো সবগুলো সঠিক হয়েছে। চলো বন্ধুরা তো দেখতেই পাচ্ছ কোনটা কি। এটা পেপার। পেপার, চলো রেখে দাও। চলো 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 বলো। এটা হ্যাঁ চাল চাল চাল। চাল, এটা চাল বলেছে। চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা চাল। চলো সঠিক। চলো দেখা যাক। এটা বলো। পানি। পানি। পানি বলেছে। চলো সবগুলো কিন্তু সঠিক বলছে, সবগুলোই। লাস্ট বেলায় বলা যাবে যে কত পয়েন্ট তুমি পেয়েছো। বলো। এটা চলো। হতে পারে এটা এটা- পলিথিন। পলিথিন, পলিথিনের আগেও বলেছো, এটাও পলিথিন বলেছো তাই তো? ও চলো নাও, দুটো পলিথিন। আচ্ছা দুটোই সঠিক। ঠিক আছে। চলো দেখা যাক। আর মনে হচ্ছে ভুল হয়েছে। বলো। এটা চেন। চেন, চেন সঠিক। চলো সবগুলোই সঠিক। বলো। এটা চাল। চাল, চলো সবগুলোই সঠিক। কত পয়েন্ট হয়েছে সার্জিনার? হ্যাঁ খুলে দেবো। হ্যাঁ খুলে দাও, হয়ে 12 গেছে 12 পয়েন্ট। সার্জিনা তুমি মাত্র 12 পয়েন্ট পেয়েছো। তাহলে তুমি কিভাবে জিতবে সার্জিনা? হেরে আছো দুজনের থেকে। তুমি কিভাবে জিতবে আজকে? তারপর চলো কে আছে? পরের জন কে আছে? নূরজাহান। চলো সামনে এসো, নূরজাহান সামনে চলে এসো। চলো নূরজাহান তুমি রেডি তো? চলো চোখ বেঁধে দাও, চোখ বেঁধে দাও। আজকে কে যে জিতবে, এই গিফটটা কে পাবে মনে হচ্ছে? না। এই গিফটটা কে পাবে মনে হচ্ছে? রোহান। রোহান। চলো রোহান কিন্তু এখন তো হেরে আছে রোহান। চলো বলো। আস্তে একবার। হ্যাঁ চলো চাবি। চলো সঠিক হয়েছে। চলো বলো। এটা চামচ। চলো চামচ। সঠিক হয়েছে। বলো। এটা কয়েন। কয়েন, চলো সঠিক হয়েছে। বলো। এটা চাল। চাল, চলো সঠিক হয়েছে। চলো এবার তো মজা। চলো দেখা যাক কে জিতে আজকে। এটা গ্লাস। গ্লাস, সঠিক হয়েছে। চলো বলো। বলো বলো বলো। পেপার। পেপার, সঠিক হয়েছে। বলো। এটা পলিথিন। চলো সঠিক হয়েছে এটাও। চলো দেখা যাক। বলো। এটা ডাল। ডাল, বাহ! সঠিক হয়েছে। চলো পেরেছি। চলো চলো, দারুন দারুন দারুন। বলো। এটা বালি। এটা বালি, চলো দারুন হয়েছে। সঠিক সঠিক, চলো সঠিক, জোরে হাততালি দাও। গিফট নিয়ে বাড়ি এটা যাবো। বলো। এটা পানি। চলো পানি, সঠিক হয়েছে। হাত পাতলাম গিফট নেওয়ার জন্য। এটা চলো বলো। চলো দেখি। এটা
প্লাস্টিক। প্লাস্টিক। চলো সঠিক হয়েছে এটাও। চলো দেখা যাক আজকে কে জেতে। বলো এটা চেন। চেন, এটা তো সবাই পারছে চেন। চলো কত পয়েন্ট হলো? দাঁড়াও গণা হচ্ছে, চলো দেখা যাক। 18 পয়েন্ট। জোরে হাততালি দাও একটা। প্রতিটা ভালো করে। চলো চোখ বন্ধ করে দাও, চোখ বন্ধ হয়ে গেছে। চলো হাত দেবে না মাসুম একদম। নাকের নিঃশ্বাস চলো শব্দ ঠিক আছে, হ্যাঁ হয়েছে। শব্দ শোনার জন্য রেডি হও মাসুম। হ্যাঁ। চলো নাও শব্দ শোনাও দেখি। চলো বলো এটা কিসের শব্দ? চাবি। চাবি। চলো প্রথম কমপ্লিট হয়ে গেছে, সঠিক হয়েছে প্রথমেই। চলো গুড বাই। বলো। দুবার করে বাজাও না তাহলে। না না দুবার হবে না, না তোমাকে দুবার বাজানো যাবে না। ডাল ডাল। ডাল। চলো এটাও সঠিক হয়েছে, ডাল। চলো দেখি। হ্যাঁ চলো নাও আস্তে আস্তে। হ্যাঁ চলো বলো এটা কিসের শব্দ? বলো। পেপার। পেপার। চলো এটাও সঠিক হয়েছে। চলো দেখি। চলো বলো। পলিথিন। পলিথিন। এটাও সঠিক হয়েছে। চলো এটা বলো। চামচ। চামচ। চলো এটাও সঠিক হয়েছে। রূপোর চামচ। চলো চলো বলো। প্যাকেট। কি প্যাকেট? বলো বলো। পলিথিন প্যাকেট। পলিথিন প্যাকেট। চলো এটাও সঠিক হয়েছে। চেন। চেন। এটাও সঠিক হয়েছে। চলো বালি। চলো দেখি দেখি দেখি। এটাও সঠিক হয়েছে। সবগুলোই সঠিক, সবগুলোই সঠিক। পানি। পানি। এটাও সঠিক। চলো চাল। এটাও সঠিক। ওহ দারুন দারুন দারুন। জোরে হাততালি দাও রোহান। রোহান কি করছো? জোরে হাততালি দাও। গ্লাস। গ্লাস। চলো এটাও সঠিক। চলো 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 দারুন খেলছে, দারুন খেলছে। কয়েন। ও দারুন দারুন। সবগুলো সঠিক না? হ্যাঁ। সবগুলো সঠিক। আরে আজকে কিন্তু মাসুম উইনার হয়ে গেছে। তোমাদেরকে হিংসা হচ্ছে, হাততালি দিচ্ছ না যে? ভুল করেছে, একটা ভুল। না না ভুল হয়নি, সব সঠিক আছে, সব সঠিক আছে। বলেছে তো। কোনটা ভুল বলেছে? পলিথিন বলেছিল। পলিথিন এটা পলিথিন বলেছে, এটা তো পলিথিন প্যাকেট না। ও তো প্লাস্টিক বলেছিল এটা। কিন্তু এমনি তো মাসুমই জিতে আছে, তার জন্য না ও। পয়েন্টে থেকে। সো আচ্ছা আচ্ছা আচ্ছা। চলো নাও মাসুম তাহলে আজকে উইনার হয়ে গেছে। মাসুম তোমার জন্য কিন্তু এই গিফটটা তোমার জন্য। চলো নিয়ে নাও। পয়সা না সাইডে রাখো, দিয়ে তুমি খোলো ওটা। চলো দেখি কি আছে দেখা ওটার যাক মধ্যে। কি আছে। আমরা তো এক্সাইটেড খুব দেখার জন্য। চলো দেখা যাক কি আছে। মাসুম কি পেয়েছে আজকে গিফটে। ওহো হো টেপ। দারুন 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 দারুন। উপরে টিপ, বক্সের উপরে বক্স, বক্সের উপরে বক্স, চলো দেখা যাক। প্যাকেটের উপরে প্যাকেট। খুলতেই তো পারছে না। খুলতেই পারছে না মাসুম। খোলা হচ্ছে না। চলো চলো হবে হবে অবশ্যই হবে। চলো ওই তো কলম আছে, ছিঁড়ে দাও ছিঁড়ে দাও। কলম আছে তো, হয়ে গেছে। ওই তো ছিঁড়ে দাও। দেখি কি আছে। আবার ও আবারও প্যাকেট, আবারও ভেতরে। চলো সাইড করো। চলো দেখি কি আছে এটা। কি আছে এটা? বাহ, ও হো হো দারুন দারুন পার্স পার্স। এ মাসুম তুমি লেডিস পার্স কি করবে? আমার মেয়ের জন্য নিব। চলো চলো বাই বাই করে দাও বন্ধুদের, বাই বাই করে দাও।